नमस्कार छात्र छात्री मैं नीलकमल नाथ मातिया हाई स्कूल गणित शिक्षक आज क्लास टेनर आम सप्तम अध्याय जी स्थानांक जमिति रही अनुशीलन 7.2 विषय आलोचना करम प्रथम आज आलोचना करम दुई नम्बर सबा तुम लोग मेन किताब उलियाई लबा मेन किताब उलियाई ल कौन तो अंक दी सीटर प्रश्न तो आगते पढ़ी लबा और बस्तुखि चाहबा तैयार बस्तुवी बुझा और ये मैं कथ कौ किसुमान अस्पष्ट हुआ क्या इतर मोबाइल जी क्वालिटी थके पिक्चार क्वालिटी सीट अलग उन्नत कर लबा तैयार बस्तु तो क्लियर को देखा पबा सबा दु नम्बर प्रश्न तो कि फोर और माइनास वन और माइनास टू और माइनास थ्री संयोगी रेखाखंड समत्रिखंडित कर बिंदुकटार स्थानांक निर्णय कर समत्रिखंडित प्रथम आम किम हल बिंदु आम दूटा बिंदुक रेखार द्वारा बुझा बुझी पुविधार कारण धरा हल इक ए बिंदु ए बिंदु यार स्थानांक आज फोर और माइनास फोर कमा माइनास वन और ए बिंदुट थी बी बिंदु बोली इतना माइनास टू और माइनास थ्री ए दूटा बिंदु संयोगी रेखा कि कैसे धर ललो ए और संयोगी रेखा खंड समत्रिखंडित कर समाने त्रिखंडित हम समाने तीनटा खंड आम अनुमान कर लैस इतना बिंदु लैसो इतना बिंदु लैस त्रिखंडित कर बिंदुकटार स्थानांक आम एट स्थानांक धरी लैसो पी यार मान एक्स वान और वाई वान और एट आम किऊ यार मान एक्स टू और वाई टू एनेधरणे धरी लैसो किन्तु इहते मैं जो इतना तीन खंड करूँ तेन इफाले एक भाग पड़े दुई भाग तेन यार अनुपात हम यह एक भाग वन इज टू टू ये दुई भाग थ इतना पी बिंदुटे तेन ए विष वन इज टू टू अनुपात विभक्त और किऊ बिंदुए ए वि रेखाखंडक कि अनुपात विभक्त इपिने यार दुई भाग इफाले थक भाग तेन इते टू इज टू वान अनुपात इ विभक्त यार आम बस्तुखि एटा सबा के आम प्रथम इनके धरीम धरा हल ए मानी आम अंश तो फोर और माइनास वान और बी तो हल आम कि माइनास टू और माइनास थ्री धरा हल ए बिंदु संयोगी रेखाखंडक आम धरल मान आता पी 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 बिंदु मान आम स्थानांक दी एक्स वान और वाई वान धरा हल ए बिंदु संयोगी रेखाखंडक पी बिंदुए वान इज टू टू अनुपात आरु किऊ किऊ बिंदु तो आम धरी लैस एक्स टू और वाई टू बोली स्थानांक मान धरी आम एक्स टू और वाई टू किऊ बिंदुए बिंदुए टू इज टू वान अनुपात त्रिखंडित त्रिखंडित आम इनके धरी लैस एतिया सा आम प्रथम कैसो कि ए बिंदु दूटा संयोग पी बिंदुए वान इज टू टू अनुपात इफाले एक भाग इफाले दुई भाग वान इज टू टू अनुपात दूटा वान इज टू टू अनुपात भाग करिसे और किऊ बिंदुए ये दुई भाग आसे इफाले ए भाग आसे टू इज टू वान अनुपात कि त्रिखंडित पी और किऊ बिंदुए तमाने ए वि रेखाखंडक त्रिखंडित अर्थात तीन खंड विभक्त यार आम कि ए पी बिंदुर स्थानांक और किऊ बिंदु स्थानांक उलिया लगे इतना प्रथम मैं कि उलियां पी बिंदुर स्थानांक इतना पी बिंदु जो स्थानांक उलिया लगे
প্রথমতে আমি এই এক্সর ইয়াত যে আছে এক্স ওয়ান, এক্স ওয়ানের মান উলিয়াব লাগিব। এক্স ওয়ানের মান উলিয়াম, এক্স ওয়ানের মান উলিয়াব লাগলে আমার একটা সূত্র আছিল, তোমালে নিশ্চয় মনত আছে সূত্রটা, মানে এনে কাষত এবার লিখি দেখুৱাইছো যে আমি এক্স বলে ধরেছিলাম, ইয়াত যদি মান উলিয়াব লাগে তেনহলে আমি অনুপাত দুটা আছিল এম ওয়ান প্লাস এম টু এনেকে ধরেছিলাম, আর ইয়াত এম ওয়ান, এম ওয়ান ইনটু এক্স টু প্লাস এম টু ইনটু এক্স ওয়ান, এইটো সূত্র আছিল এক্সর মান উলিয়ান। আর ওয়াইর মান যদি উলিয়াব লাগে তেনহলে আমার সেই একই ধরনের এম ওয়ান প্লাস এম টু, এইবার লিখিব লাগে এম ওয়ান ইনটু ওয়াই টু প্লাস এম টু ইনটু ওয়াই ওয়ান, এনে ধরনের আছিল। আমি এই দুটা সূত্রত এটা আমার যেটা বিভাজন সূত্র আছিল, এই বিভাজন সূত্র দুটা আছিল, এই দুটা, এই সূত্র দুটা আমি ভাবাম ইয়ার ঠাইত আমার এবার এক্স ওয়ান আছে, ইয়ার ঠাইত এক্স টু আছে, খালি মূল বস্তুটা একটাই, খালি আমি এইবার চাম এম ওয়ান আর এম টু মানে এই অনুপাতটার কথা কৈছি, আমি পি বিন্দুর ক্ষেত্রে আমি এই পাম, তাহলে অনুপাতটো হল কি ওয়ান প্লাস টু, অর্থাৎ এম ওয়ান প্লাস এম টু, এই অনুপাতটো। এইবার আমি কি এম ওয়ান ইন্টু এক্স টু, অর্থাৎ এম ওয়ান বলে কললে ওয়ান ইন্টু দে এক্স টু, এক্স টু বলে কললে এবার দ্বিতীয় বিন্দুটো, সেই দুবি কি আছে এক্স টুর মান মাইনাস টু, তাহলে মাইনাস টু প্লাস এই প্লাস এম টু, এম টু মানে হল টু ইন্টু এবার হল এক্স ওয়ান, এক্স ওয়ানের মান হল কি এটি আছে ফোর, ইয়াত ফোর, তাহলে এইখানে সরল করলে হব প্লাস সেভেন আছে মাইনাস টু থাকিল ইয়াত, আর ইয়াত থাকিল এইট, ফোর টু জার এইট, আর ইয়াত থাকিল থ্রি, তেনহলে এইটর পর টু গেলে ইয়াত থাকিল সিক্স বাই থ্রি, তেনহলে ইয়াত ওলাল টু, তাহলে এইটর পর মাইনাস টু গেলে থাকিল সিক্স, আর তলত থাকিল থ্রি, থ্রি সিক্স অফ থ্রি ডিভাইড করলে টু ওলাল। ঠিক একে ধরনের এবার ওয়াই ওয়ান উলিয়াম, ওয়াই ওয়ানের মানও সেই একে ধরনের, এই একই সূত্র এম ওয়ান প্লাস এম টু, অর্থাৎ ওয়ান প্লাস টু অনুপাতটো, কারণ এই বিন্দুটো উলিয়াইছো সেখানে এই বিন্দুটোর অনুপাতটা লাগিব। এবার ইয়াত আমি যোগ করিম, কি যোগ করিম এম ওয়ান ইন্টু ওয়াই টু, এম ওয়ানের মান ওয়ান ইন্টু ওয়াই, ওয়াই টু, ওয়াই টুর মান হল ইয়া মাইনাস থ্রি, মাইনাস থ্রি প্লাস এইবার এম টু, এম টুর মান আছিল আমার ইয়াত টু, তারপর ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান আছিল মাইনাস ওয়ান। এই কথাটো ভাবিব নালাগে, ইয়ার কথাটো ভাবিব নালাগে, প্রথমতে আমি পি বিন্দুর বিষয়ে উল্লেখ আছো, গতি আমি পি বিন্দুর মানবিলাকে বহাব লাগিব, অনুপাতটা এটা হব আর এ আর বি বিন্দুটা এটা হব, ইয়াত কি থাকিলে এইবার তলত থ্রি হল, ইয়াত প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, ইয়াত প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ, তেনহলে ইয়াত সরি মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়ান যা টু ওয়ান, ইয়াত থাকিল এইবার তেনহলে ইয়ার পিছর অংশটো মানে এনে কাষত লিখি দিছো, এই অংশখিনির তলত ইয়াত কাষত আনিছো, হ্যাঁ ইয়ার অংশখিনি ইয়াত দিছো, তে ইয়াত হল কি তলত মাইনাস টু আর মাইনাস থ্রি লগলে ইয়াত হবা লাগছে মাইনাস ফাইভ বাই থ্রি, মাইনাস ফাইভ বাই থ্রি, তেনহলে আমি এতেকে এইখানে সূত্রটো আমাক মনত রাখার কারণে দিছিলো, মই এইটো নালাগে আমাক, এতেকে আমি পি বিন্দুর স্থানাঙ্কটো পালো, এতেকে পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক কি পালো চাবা, এক্সর মান পাইছো টু, আর এক্স ওয়ানের মান তারমানে টু পাইছো, আর এক্স ওয়াই ওয়ানের মান পালো আমি মাইনাস ফাইভ বাই থ্রি, মাইনাস ফাইভ বাই থ্রি, আর এই এই পি বিন্দুর স্থানাঙ্কটো ওলাল। এইবার ঠিক একে ধরনের আমি এবার উলিয়াব লাগিব কি আমি এই কিউ বিন্দুর স্থানাঙ্ক উলিয়াব লাগিব, আমি সেইভাবে ওপরের প্রশ্নটা মুছি দিছো, এইবার আমি উলিয়াব লাগিব কোনটোর মান উলিয়াব লাগিব কিউ বিন্দুর স্থানাঙ্ক, এইবার পি বিন্দু উলিয়াইছো সেইকাৰণে ইয়াত আমি লিখিম আকৌ আকৌ, এবার কিউ বিন্দুর ক্ষেত্রে এবার আমি এক্স টু উলিয়াই লম প্রথমতে, সেই একই ধরনের এবার ইয়ার কথাটা পাহরি যাব, এবার আমি এবার ইয়ার কথাটা করি, এবার অনুপাত দুটা আছে কি টু ইস টু ওয়ান, তাহলে ইয়াত হব টু প্লাস ওয়ান, প্রথমতে
আমি ইয়াতে থাকে আমার এম ওয়ান আর এক্স টু আর ইয়াত থাকে এম টু এক্স ওয়ান গতি সেই অনুপাত এম ওয়ানোর মান কি এম ওয়ান আমি পালো টু তেনলি ইয়াতে এম ওয়ানোর ঠাইত বহাম টু ইন্টু এক্স টুর মান কি আছে এক্স টু বলে ইয়াতে আহিব এক্স টুর মান মাইনাস টু আছে গতি ইয়াত হব মাইনাস টু তারপর এম টু এম টুর মান কি আছে ওয়ান তেনলি ইয়াতে আমি ওয়ান বহুম তারপর আসল কি এক্স ওয়ান এক্স ওয়ানোর মান আছে কি ফোর গতি ইয়াতে আমি ফোর বহুম খালি সূত্রটো মনত রাখব গতি ইয়াতে এক ধরনের ইয়াত ওলাব থ্রি টু প্লাস ওয়ান থ্রি ইয়াত মাইনাস প্লাস সেভেন এটা প্লাস আছে এটা মাইনাস প্লাস সেভেন আছে মাইনাস মাইনাস ফোর ইয়াত আছে প্লাস ফোর প্লাস ফোর তেনহলে ইয়াত থাকিল জিরো বাই থ্রি ইকুয়াল কি হল জিরো এটা অংশ পালো ঠিক তেনহলে ইয়াতে ওয়াই টুর মানটো আমি উলিয়াই লব পারো ওয়াই টুর মান ইয়াতো একই ধরনের হব অনুপাতটা কি হব টু ইস টু ওয়ান টু ইস টু ওয়ান তেন টু প্লাস ওয়ান ইয়াতো একই ধরনের এবার ইয়াত হব এম ওয়ান এম ওয়ানোর মান হল টু ইন্টু এক্স এবার ওয়াই টু এম ওয়ান ইন্টু ওয়াই টু তেন ওয়াই টু যদি আমি দিও তাহলে আমার ইয়াতে কি হব মাইনাস থ্রি মাইনাস থ্রি প্লাস আর দ্বিতীয়টাত হব কি এবার এম টু এম টুর মান হব লাগছে এতে ওয়ান আর এতে হব ওয়াই টু মাইনাস ওয়ান ইয়ার তেনহলে কি হব টেন দুগুণ ছয় প্লাস সেভেন আছে মাইনাস সিক্স ইয়াতো প্লাস সেভেন আছে মাইনাস ওয়ান তাহলে ইয়াত থাকিল কি থ্রি এতে মাইনাস সিক্স আর মাইনাস ওয়ান লগলে মাইনাস সেভেন বাই থ্রি তেনহলে ইয়াত কিউ বিন্দুর স্থানাঙ্ক হল কিউ বিন্দুর স্থানাঙ্ক কিউ বিন্দুর স্থানাঙ্ক কি পালো আমি জিরো আর এটা পালো মাইনাস সেভেন বাই থ্রি আমাক কি উলিয়াবলৈ দিছিল প্রশ্নটোত কৈছিল যে ফোর আর মাইনাস ওয়ান আর মাইনাস টু আর মাইনাস থ্রি সংযোগী রেখাখণ্ডক ত্রিখণ্ডিত করা বিন্দুকেইটা স্থানাঙ্ক নির্ণয় করা এতেকে এবার তলত উত্তরটা লিখি দিম এতেকে ফোর কমা মাইনাস ওয়ান আর মাইনাস টু মাইনাস থ্রি ইয়াত বি বলে দিব পারা এ এ বি বলে এ আর বি বিন্দু সংযোগী রেখা খণ্ডক ত্রিখণ্ডিত করা বিন্দু দুটার স্থানাঙ্ক আমি কি কি পালো স্থানাঙ্ক পালো আমি এটা পালো পি বলে ধরেছিল পি বিন্দুর মান পাইছো আমি টু কমা মাইনাস ফাইভ বাই থ্রি আর কিউ বিন্দুর স্থানাঙ্ক পালো আমি কি জিরো মাইনাস সেভেন বাই থ্রি এইখানে হল এনসার তেনহলে তোমালকে নিশ্চয় বস্তুটো বুঝি পাইছে আর এবার চাবা যেহেতু দীঘলীয়া অঙ্ক হল আমি মুচিবলগা হল তথাপিও মই বস্তুখিনি কৈছো এবার যে প্রথমতে তোমালকে যি দুটা বিন্দু ত্রিখণ্ডিত করবা দিছে প্রথমতে এটা রেখা টানি লবা রেখা টানি লৈ ইহঁতর এ আর বি বিন্দু দূরতাই দি লবা দিয়ার পিছত কি করিবা তাক সমানে তিনিটা খণ্ডত বিভক্ত করিবা তিনটা খণ্ডত বিভক্ত করলে ইফালত এটা ভাগ পড়িব আর ইফালে দুটা ভাগ পড়িব কারণে ওয়ান ইস টু টু অনুপাত হব আর ইফালে দুই ভাগ ইফালে এক ভাগ থাকার কারণে ইয়াত টু ইস টু ওয়ান অনুপাত হব আর এই প্রথম যেটা বিন্দু তাক ধরেছো আমি পি এক্স ওয়ান ওয়াই ওয়ান আর ইয়ার দ্বিতীয়টাক ধরেছো আমি কিউ এক্স টু ওয়াই টু অর্থাৎ পি আর কিউ এই বিন্দু দুটাই এ বি রেখাখণ্ডক তেনহলে তিনিটা খণ্ডত বিভক্ত করেছে আমি সেইকাৰণে ধরেছিলাম ধরা হল এ আর বি বিন্দু সংযোগী রেখাখণ্ডক পি আর কিউ বিন্দু দুটাই ওয়ান ইস টু টু আর টু ইস টু ওয়ান অনুপাতত ত্রিখণ্ডিত করেছে সেনেকে ধরে লৈছিলোঁ তারপর আমি কি করেছিলোঁ এই পি বিন্দুর স্থানাঙ্কটো উলিয়াইছোঁ ইয়াত পি বিন্দুর স্থানাঙ্কটো উলিয়াইছোঁ আর দ্বিতীয়তে কি করেছোঁ কিউ বিন্দুর স্থানাঙ্কটো উলিয়াইছোঁ ইয়াত দ্বিতীয়ত কিউ বিন্দু স্থানাঙ্ক উলিয়াইছোঁ আর সেই দুটাই ইয়াতে লিখেছোঁ যে এ আর বি বিন্দু সংযোগী রেখাখণ্ডক ত্রিখণ্ডিত করা বিন্দু দুটা স্থানাঙ্ক তেনহলে পি আর কিউ তার মান দুটা লিখে দিছোঁ ইয়ার লগে এই অঙ্কটো সম্পূর্ণ হল ইয়ার পিছত আমি
পিছৰ অংকলৈ যাম। এতিয়া তিনি নম্বৰটা দীঘলীয়া এটা প্ৰশ্ন, এই গ্ৰাফ পেপাৰত আঁকি আঁকি বুজাব লাগে, সেইকাৰণে ইয়াত মানলে ধৰি কৰিব পাৰি। এতিয়া তোমালোকে চাবা, এবাৰ মই চাৰি নম্বৰ অংকটো দিব ওলাইছোঁ। চাৰি নম্বৰ প্ৰশ্নটোনো কি দিছে চাবা, মাইনাছ ওৱান আৰু ছিক্স বিন্দুৱে মাইনাছ থ্ৰী আৰু টেন আৰু মাইনাছ ছিক্স মাইনাছ এইট বিন্দু সংযোগী ৰেখাক কি অনুপাতত ভাগ কৰিব। আমি দুয়োটাতে এনেকৈ প্ৰশ্নটো তোমালোকে চাই ল'বা কিতাপত। এতিয়া মই তথাপিও প্ৰশ্নটো নাথাকিলে তাৰমানে বুজি পোৱাত অসুবিধা, সেইকাৰণে মই লিখি দিছোঁ মাইনাছ ওৱান ছিক্স বিন্দুটোৱে মাইনাছ থ্ৰী আৰু টেন আৰু এটা আৰু কি দিছে ছিক্স মাইনাছ এইট বিন্দু সংযোগী ৰেখাক কি অনুপাতত ভাগ কৰিছে কৰিছে কি অনুপাতত ভাগ কৰিছে তাক উলিয়াব লাগে। মাইনাছ ওৱান ছিক্স বিন্দুটোৱে মাইনাছ থ্ৰী আৰু টেন আৰু ছিক্স আৰু মাইনাছ এইট বিন্দু সংযোগী ৰেখাক প্ৰথমতে ইয়াতো এডাল ৰেখা টানি লোৱা, বুজি পোৱাৰ কাৰণে সহজ উপায় এই এটা। মই এডাল ৰেখা টানি দিছোঁ ইয়াত, আমি ধৰক এই দুটাক আমি এটা নাম দিলোঁ এ বি বুলিয়ে ধৰি ল'লোঁ, ইয়াত মাইনাছ থ্ৰী আৰু টেন আৰু ইয়াতে দিছে বি ছিক্স আৰু মাইনাছ এইট। এই বিন্দু সংযোগী ৰেখাক মাইনাছ ওৱান আৰু ছিক্স বিন্দুটোৱে সংযোগী ৰেখাক কি অনুপাতত ভাগ কৰিছে, অনুপাতটো দিয়া নাই। অনুপাতটো আমি যিকোনো এটা ধৰি লৈছোঁ, কি আমি যিহেতু নাজানো, ধৰা হ'ল এই ইয়াত পি বিন্দুটো হ'ল মাইনাছ ওৱান আৰু ছিক্স, অনুপাতটো ধৰি ল'ব লাগে, যেতিয়া দিয়া নাথাকে কে ইজ টু ওৱান বুলি ধৰি ল'ব লাগে। এতিয়া নিয়ম, আমি এনেই যিকোনো এটা মাজত এটা বিন্দু লৈছোঁ, ধৰা হ'ল এই বিন্দুত এ বি ৰেখাখন এ বি এ আৰু বি বিন্দু সংযোগী ৰেখাত পি বিন্দুটোৱে অৰ্থাৎ এই বিন্দুটোৱে মাইনাছ ওৱান ছিক্স বিন্দুটোৱে কে ইজ টু ওৱান অনুপাতত ভাগ কৰিছে বুলি ধৰি লৈছোঁ। তেনেহ'লে এই অনুপাতটোৰ মান উলিয়াব লাগে, এই অনুপাতটো অৰ্থাৎ কেৰ মানটো উলিয়ালে হৈ যাব। আমি সেই কথাখিনিকে এতিয়া আমি মিলাই লিখিম, ভালদৰে চাবা। এনেলৈকে লিখিছোঁ, ধৰা হ'ল পি এই বিন্দুটোৰ কথা কৈছোঁ, পি মাইনাছ ওৱান আৰু ছিক্স, ধৰা হ'ল পি বিন্দুটোৱে এ অৰ্থাৎ থ্ৰী আৰু থ্ৰী টেন আৰু বি যদি আছে ছিক্স কমা মাইনাছ এইট বিন্দু সংযোগী ৰেখাক, ধৰা হ'ল পি বিন্দুটোৱে এ আৰু বি বিন্দু সংযোগী ৰেখাক কে ইজ টু ওৱান অনুপাতত ভাগ কৰিছে। গতিকে আমি কি উলিয়াব লাগে, তাৰমানে আমি এই অনুপাতটো উলিয়াব দিছে, ইয়াৰ চা অনুপাতৰ কি অনুপাতত ভাগ কৰিছে, এই অনুপাতটোৰ মান উলিয়াব লাগে। আমি কেৰ মান উলিয়াব লাগিব, এইখিনিতে এতিয়া আমি কেৰ মান উলিয়াবলৈ যাওঁতে আমাৰ এটা নিয়ম আছিল কি, যিকোনো এটা বিন্দু দিয়া থাকিলে অনুপাতো যদি দিয়া থাকে, আমাৰ ফৰ্মুলাটো আছিল এনেকুৱা এক্স ওৱানৰ মানটো উলিয়াব লগা হ'লে প্ৰথমতে আমি অনুপাতটা যোগ কৰিম, এতিয়া কে আছে কে প্লাছ ওৱান, তেনেহ'লে ওপৰত যি থাকে থাকক। এতিয়া এই এক্স ওৱানৰ যে মান আছে, ইয়াত এক্স ওৱানৰ মান উলিয়াবলৈ যাওঁতে আমি অনুপাত দুটাক যোগ কৰোঁ, কে প্লাছ ওৱান অনুপাতটা যোগ কৰিম, আৰু এই অনুপাত দুটাক প্ৰথমটোৰে আমি ইয়াত কি কৰিম, এনেকৈ প্ৰথমটাক এম ওৱান বুলি কয় আচলতে, এম ওৱান প্লাছ এম টু, আৰু ইয়াতে দিয়া হয় এম ওৱান ইনটু এক্স টু প্লাছ এম টু ইনটু এক্স ওৱান, এইটো আছিল আমাৰ ফৰ্মুলাটো এক্স ওৱানৰ মান। ঠিক তেনেকৈ ৱাই ওৱানৰ মানটো সেনেকৈ আছিল,
আমি এইটো দিব খোজা নাই, আমি এই সূত্রটো যে দিছে এই সূত্রটোক পূরক করে আমি মান বিলাক উলিয়াম। সাবা এক্স ওয়ান মানে হল আমাক এই কথাটো কৈছে, এটা হল এক্স ওয়ানের মান কি দিয়া আছে মাইনাস ওয়ান। আগর হিসাবত আমি এই বিন্দুটোর যে বিন্দুয়ে ইয়াক অনুপাতত ভাগ করে সেই বিন্দুটোর এটা কই এক্স এটা কই ওয়াই, এই যে এক্স বলে হয়েছে এই এক্স ওয়ান আমি এটা এইটু ধরছো, ইয়াত আমার এক্স বলেও ধরে এক্স ওয়ান বলেও ধরে কোনো অসুবিধা নাই। আমি ধরে ললো ইয়াত এটা, তেনহলে আমি সূত্রটো এতে লিখে ললো এক্স ইকুয়াল আমি বুঝি পড়ার কারণে এনেকে লিখেছো এক্স টু প্লাস এম টু ইন্টু এক্স ওয়ান আর এটা এম ওয়ান প্লাস এম টু, এটা বিভাজন সূত্রটো। এইবার আমি এই সূত্রটো লিখে লিছো বুঝি পড়ার সুবিধার কারণে, এই ইয়াত যদি আমি ওয়ান দিন ওয়ানও দিব পারি নিদিলেও কোনো কথা নাই। এইবার আমি ইয়াত এই যে দিয়া আছে এটা এই বিন্দুটোর মান মাইনাস ওয়ান, তাহলে এক্স ওয়ানের টেন মই বহাম মাইনাস ওয়ান। এইবার অনুপাত দুটা এটা এম ওয়ান প্লাস এম টু মানে অনুপাত কে প্লাস ওয়ান, তাহলে ইয়াত বহাম মই কে প্লাস ওয়ান। এম ওয়ান এক্স টু, এম ওয়ান এম ওয়ান মানে কে ইন্টু এক্স টু, এক্স টু মানে হচ্ছে এই ইয়াত দ্বিতীয় বিন্দুটোর মান প্লাস এম টু ইয়াত দিয়ে আছে ওয়ান ইন্টু এক্স ওয়ান, এক্স ওয়ানের মান দিয়েছে মাইনাস থ্রি। খালি বিন্দুবিলাক বিন্দুর মানবিলাক আনি আমি ইয়াত বহুয়াব লাগে সূত্রটো, আমি এটি হল সূত্রটো ধরাল এটা এক্স ওয়ান এটা ওয়াই ওয়ান এটা সূত্রটো, কিন্তু আমাক এটা বুঝি পাবার কারণে দিয়া হয়েছে তোমালকে মনত রাখিবা বিভাজন যেটো সূত্র আছিল এম ওয়ান এটা আছিল ওয়াই টু আর এম টু এটা ওয়াই ওয়ান, এটো আছিল সূত্রটো বিভাজন সূত্রটো। গতি আমাক এই বিন্দুটো এটা বিন্দুর দ্বারাই উলিয়াব পারি। এইবার ইয়াত চাবা মাইনাস ওয়ান থাকিল ইয়াত পূরণ করল সিক্স কে হল প্লাস এম এনেছে মাইনাস থ্রি হল, এটা কে প্লাস ওয়ান বজ্রপূরণ করে দিয়া ইয়াত বজ্রপূরণ করলে ইয়াত সিক্স কে মাইনাস থ্রি ওয়ানের এই অংশখিন পূরণ করছো আর ইয়াত থাকিল মাইনাস কে মাইনাস ওয়ানের ওয়ানক পূরণ করলে প্লাস এম এনেছে মাইনাস ওয়ান, ইয়াত মাইনাস ওয়ান হল এটা সিক্স কে মাইনাস কে টু ইপিনে আহিলে প্লাস কে হব, থ্রি টু বিপরীত সাইড আহিলে প্লাস থ্রি হব মাইনাস ওয়ান, ইয়াত সেভেন কে হল এতে হল টু, এটাকে ইয়াত কে ইকুয়াল কি হল টু বাই সেভেন, ইয়াত কে ইকুয়াল হল টু বাই সেভেন প্লাস মাইনাস ওয়ান, এটা কে পূরণ করলে মাইনাস ওয়ান প্লাস এম এন এসে মাইনাস ওয়ান, তেনহলে এটা টু বাই সেভেন ওলাম, তেনহলে আমি ইয়াতে পালো কি টু বাই সেভেন। এইবার এটাকে সেই অনুপাত হচ্ছে কে ইস টু ওয়ান, এটাকে নিম্ন অনুপাতটো নিম্ন অনুপাতটো অনুপাতটো কি হব ইয়াত হল আমার আছে দিয়া আছে কে ইস টু ওয়ান, কে ইস টু ওয়ান কের সলনি আমি কি বহুয়া পড়ো কে কের মান পালো আমি টু বাই সেভেন, টু বাই সেভেন ইস টু ওয়ান। এইবার কি পূরণ করিলে এই সেভেনটো নোহোৱা হব, ইয়ার তলর লাইনটো মই ৰবা দেই এইখিনি মই মুছি দিছো, মুছি দি অলপ কাষত সাইডত লিখি আনিছো, ইয়ার অংশখিনি মই ইয়াতে টানি দিছো, ইয়াত এতেকে নির্ণয় অনুপাতটো নির্ণয় অনুপাতটো অনুপাতটো কি হল আমার আছিল কে ইস টু ওয়ান, কের মান পালো আমি টু বাই সেভেন, এটা ওয়ানে থাকিল এক সেভেনেরে ইন্টু করিলে কি হব ইয়াত সেভেন, ইয়াত সেভেনটো কাটা যাব ইয়াত টু থাকিব আর ইয়াত সেভেন ইন্টু করিলে কি হব সেভেন, অর্থাৎ টু ইস টু ওয়ান নিম্ন অনুপাত টু ইস টু তাহলে কি হল সেভেন হল, তাহলে আমি ইয়াক সেভেনেরে দুটাকে ইন্টু করিলে ইয়াত সেভেনটো কাটা যাব টু থাকিব ইয়াক সেভেন ইন্টু করিলে সেভেন হব, অর্থাৎ সরল অবস্থাত আমি আনিলো, তাহলে আমি বুঝি পালো কি মাইনাস ওয়ান সিক্স বিন্দুটোয়ে মাইনাস থ্রি টেন আর সিক্স মাইনাস এইট বিন্দু সংযোগী রেখাখণ্ডক টু ইস টু সেভেন অনুপাতত ভাগ করেছে, এতেকে আমি বুঝি পালো এতেকে পি ওয়ান সিক্স বিন্দুটোয়ে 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 এ অর্থাৎ থ্রি টেন আর বি সিক্স মাইনাস এইট বিন্দু সংযোগী সংযোগী রেখা
খণ্ড 2:7 অনুপাতত ভাগ কৰিছে ভাগ কৰিছে এখিনি হল মূল অংকটো ইয়াত এই বস্তুখিনি নিদিলে হয় এখিনি মই বুজাৰ কাৰণে তোমালোকক দিছোঁ যাতে এই সূত্ৰটোত এই x1ৰ মানৰ এই সূত্ৰৰ দ্বাৰাই আমি এই অংকটো কৰিছোঁ এটো মনত থাকিলে তেতিয়াহলে সহজতে তাত মানটো বহাই মিশন কৰিব পাৰিবা x1 মানে ইয়াত -1ৰ কথা সেইখিনি ইয়াত -1 লিখিছোঁ আৰু y1 বুলি ক'লে 6টো আহিলে ইয়াৰ দ্বাৰাও কৰিব পাৰি আমি 1 -1ৰ দ্বাৰা আমি k ৰ মানটো উলিয়াই লোৱাৰ লগে লগে আমাৰ অনুপাতটো ওলাই পৰিছে ইয়াৰ লগে লগে এই অংকটো সম্পূৰ্ণ হ'ল তোমালোকে ৰিপিট কৰি চাবা অংকটো বুজি পাবা এবাৰ আমি ইয়াৰ পিছৰ যিটো অংক দিছে এইটো 5 নম্বৰটো চাবা কি আছে 5 নম্বৰটোত মই জাষ্ট বুজাই দিম তোমালোকে এইটো ঘৰত কৰিব লাগিব কেনেকৈ কৰিব লাগে মই গোটেইখিনি কথাই কৈ দিম এনেধৰণৰ এটা অংক ইতিমধ্যে দিয়াই হৈছে ইয়াত 5 নম্বৰটোতনো কি কৈছে চাবা প্ৰথমতে এতে দিছে 1 আৰু -5 আৰু বি বিন্দুত -4 আৰু -5 বিন্দু অংশৰ ৰেখাক এক অক্ষয় কি অনুপাতত ছেদ কৰিব নিৰ্ণয় কৰা লগতে ছেদৰ বিন্দু স্থানাংক উলিয়া ইয়াতো মই এনেধৰণে এডাল ৰেখা টানিবি টানি ল'ম এ প্ৰথমতে আছে 1 -5 আৰু বি ইয়াত দিছে -4 আৰু -5 বিন্দু সংযোগী ৰেখা ইয়াত এটা বিন্দুত ইয়াতো কি দিছে কিমান বিন্দু সংযোগী ৰেখাক এক কি অনুপাতত ইয়াতো অনুপাতটো দিয়া নাই ইয়াতো তোমালোকে k:1 এই হিচাপত ধৰি ল'ব লাগিব কিন্তু এতে এটা কথা হৈছে কি এক অক্ষক কথা বুলি কৈছে সদায় মনত ৰাখিবি এক অক্ষক ইয়াত দুটা বিন্দু থাকে এটা এক্সৰ মান এটা ৱাইৰ মান থাকে যেতিয়া এক্স অক্ষৰ কথা কয় এক্স অক্ষৰ কথা কয় তেতিয়া ৱাইৰ মানটা জিৰ' হয় ৱাইৰ মানটা কি হ'ব জিৰ' তেনেহ'লে আমি এই ইয়াত লিখিব লাগিব যে এনেকৈ ধৰা হ'ল এ আৰু বি বিন্দু সংযোগী ৰেখাখণ্ডক এই সংযোগী ৰেখাখণ্ডক এক্স অক্ষয় পি বিন্দুত অর্থাৎ পি বিন্দু বলে লিখি x,0 এনেকৈ লিখি লব কারণ যেহেতু এক্স অক্ষর কথা কৈছে এক্স অক্ষত অক্ষয় কথা কোৱাৰ কাৰণে আমি ওয়াইৰ মানটো কি লিখিব লাগিব জিৰ' পি বিন্দুটোৱে k:1 অনুপাতত ভাগ কৰিছে প্ৰথমতে এনেকৈ লিখিব লাগিব কি লিখিব লাগিব যে এনেকৈ এ আৰু বি বিন্দু সংযোগী ৰেখাখণ্ডক এক্স অক্ষয় পি দি x,0 বিন্দুত k:1 অনুপাতত ভাগ কৰিছে এইবুলি কৰি এইবাৰ কি কৰিব লাগিব ইয়াতো এই কেৰ মানটা উলিয়াই ল'ব লাগিব কেৰ মানটা এইবাৰ কিন্তু এক্সৰ দ্বাৰা উলিয়াব নোৱাৰা এইবাৰ কোনটাৰ দ্বাৰা উলিয়াব লাগিব ৱাইৰ মানটাৰ দ্বাৰা অৰ্থাৎ অলপ আগতে আমি x1ৰ মান দি সূত্ৰ তাত কৰিছিলোঁ এইবাৰ কিন্তু তোমালোকে এই অলপ আগতে কৰা অংকটোৰ দৰে একে ইয়াত ৱাইৰ মানটা দি কৰিব লাগিব ইয়াতো সেই m1+m2 ইয়াতে m1 এইবাৰ ইয়াতে y2 প্লাছ ইয়াতে লিখিব লাগিব m2 × y1 এই সূত্ৰটোত মানখিনি বহাই দিলে এই কেৰ মানটো ওলাব কেৰ মানটো ওলাৰ লগে লগে ইয়াতে কি হ'ব কেৰ মানটো ওলাৰ লগে লগে আমি ইয়াতে অনুপাতটো পাম যেতিয়া অনুপাতটো পাম তেতিয়া তোমালোকে সেই মানটো ওলাৰ পিছত দ্বিতীয় খণ্ডটোত এই পি বিন্দুত এক্স স্থানাংকটো উলিয়াব লাগিব ওলাৰ লগে লগে আমি অংকটো সম্পূৰ্ণ হ'ব গতিকে এইটো তোমালোকে কৰিবা মই এইবাৰ তোমালোকক 6 নম্বৰ অংকটো দিম ইয়াৰ 6 নম্বৰত প্ৰশ্নটো দিয়াইছে যদি 1, 2 তাৰপিছত দিছে 4y তাৰপিছত x6 আৰু 3, 5 বিন্দুকেইটা এইটো ক্ৰমতে অৰ্থাৎ চিৰিয়েলি গৈছে এটা সামন্দ্ৰিকৰ শীৰ্ষবিন্দু হয় তেন্তে এক্স আৰু ৱাইৰ মান উলিয়াব লাগে প্ৰথমতে আমি এটা সামন্দ্ৰিক আঁকি ল'ম আমি সামন্দ্ৰিক এটা আঁকি লৈছোঁ ধৰক ইয়াত এ বিন্দু বুলি ধৰিছোঁ এ বিন্দুত এতিয়া এ বিন্দু বুলি ধৰি ল'লোঁ 1, 2 ইয়াত বি বিন্দু ইয়াত দিছে 4y চি বিন্দুত আছে x6 আৰু ডি বিন্দুত আছে 3, 5 আমি প্ৰথমতে এনেধৰণে ধৰি ল'লোঁ ধৰা হ'ল সামন্তৰিকটোৰ শীৰ্ষবিন্দুকেইটা ক্ৰমে ধৰা হ'ল সামন্তৰিকটোৰ
শীর্ষ বিন্দু কেইটা ক্রমে ধরা হল সামন্তরিক্তর শীর্ষবিন্দু কেইটা ক্রমে এ এর মান আমি এ ধরছো ওয়ান টু বিন্দুটো বি বি ধরলো ফোর কমা ওয়াই সি এক্স কমা সিক্স আর ডি থ্রি কমা ফাইভ এই বিন্দু এটা ধরা হল সামন্তরিক্তর শীর্ষবিন্দু কেইটা ক্রমে এ বি সি আর ডি এটা কথা আমি জানো কি সামন্তরিকর কর্ণ দুডাল এডালে আনডালক সমদ্বিখণ্ডিত করে অর্থাৎ তাহলে এই ই বিন্দুত সমদ্বিখণ্ডিত হয়েছে তাহলে এ সি এই দুটা খণ্ড সমান আর ইফালে যদি বি ডি দিও তেনহলে ই বিন্দুটে বি ডি সমদ্বিখণ্ডিত হয়েছে তো আমি সেই কথাখিনি লিখি লম আমি জানো কি জানো সামন্তরিকৰ কর্ণ দুডালে এডালে আনডালক সমদ্বিখণ্ডিত কৰে এইবার আমি চাম আমি এবার এই ই বিন্দুটো তেনহলে এ আর সির কিয়ত আছে মাজত আছে তেনহলে আমি এতিয়া কৰিবলৈ যাম মূল অঙ্কটো এতিয়া যাবা ই এ এ হল ওয়ান টু আর সি সি হল এক্স কমা সিক্স ইমানর ই এ আর সির মধ্যবিন্দু এতেকে ই বিন্দুর স্থানাঙ্ক আমি ই বিন্দুর স্থানাঙ্ক উলিয়াম ই বিন্দুর স্থানাঙ্ক কি হব যেতিয়া দুটা বিন্দুর তখন এই দুটা বিন্দুর সংযোগ এডাল রেখা হয় তখন এ আর বি দুটা বিন্দু এ বি বিন্দু দুটা এডাল রেখায় সংযোগ করেছে ইয়ার যদি মধ্যবিন্দুর কথা কোয়া হয় এটা যদি মাজর বিন্দু হয় তাহলে ইয়ার এই ধরল ইয়াত এক্স ওয়ান আছে ইয়াত ওয়াই ওয়ান আছে আর ইয়াত আছে ধরল এক্স টু ওয়াই টু আছে তাহলে এই মাজর বিন্দু ধরা হল এটা আমি মাজর বিন্দু ধরছি ধরা হল ডি এই ডি বিন্দু যদি স্থানাঙ্ক উলিয়াব যাও ডি বিন্দুর স্থানাঙ্ক কি হবো জানা না ইয়াত এক্স ওয়ান প্লাস এক্স টু বাই টু অর্থাৎ এক্সর মান দুটা যোগ করে দুইরে হরণ আর ওয়াইর মান দুটা যোগ করে ওয়াই ওয়ান প্লাস ওয়াই টু বাই টু ওয়াইর মান দুটা যোগ করে দুইরে হরণ করলে এই মধ্যবিন্দুর স্থানাঙ্কটো ওলাই যায় সহজ একটা ফর্মুলা এটা তোমালকে তেনহলে ইয়াতে আমি কি পাম ই বিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ ই বিন্দুটি যেহেতু এ সির মধ্যবিন্দু গতিকে ইয়ার ই বিন্দুর স্থানাঙ্কটো হব ইয়ার এক্সর মান আর ইয়ার এক্সর মান দুটাই যোগ অর্থাৎ ওয়ান প্লাস এক্স বাই টু হব আর ইয়াত টু প্লাস সিক্স বাই কি হব টু হব ইয়াক যদি আমি উলিয়াই লম ভালদরে ইয়াতো একো করব নয় ওয়ান প্লাস এক্সে থাকিল বাই টু ইয়াত হল এইট বাই টু তাই ইয়াতে হব ওয়ান প্লাস এক্স বাই টু আর আনটো হব ফোর তেনহলেটা হল ই বিন্দুর স্থানাঙ্ক তেনহলে এ আর বির এ আর সির মাজত থাকতে ই বিন্দুর স্থানাঙ্ক পালো এটা এইবার যদি চাও আমি বি বি আর ডির মাজতো ই বিন্দুটা আছে আকৌ ই এবার বি ফোর কমা ওয়াই আর ডি থ্রি কমা ফাইভ ফাইভর ই বি আর সির মধ্যবিন্দু যদি মধ্যবিন্দু হয় ইয়াতো তেনহলে ই বিন্দুর স্থানাঙ্ক ই বিন্দুর স্থানাঙ্ক এতে কি হব ইয়াতো সেই একে ধরনের উলিয়াব লাগবে কি উলিয়াব এইবার এই এক্সর মান দুটা যোগ করব ফোর আর থ্রি তেনে ফোর প্লাস থ্রি বাই টু আর ইয়াত ওয়াই প্লাস ফাইভ
y plus 5 by 2 এইখিনি উলাব এইটা এবাৰ তুলনা কৰিব লৈব ইয়া তল লাইনটা মই ইয়াতে দিছো আনি ইয়াত ইয়াত নাতে ভাবে ইয়াত আনি দিছো 3.5 দিনে 7 হৰণ 2 আৰু এটা হল y plus 5 by 2 এই দুটা বিন্দু ইয়াৰ এই অংকটোক 1 নং বুলি ধৰি ললো প্ৰথম টন আৰু ই বিন্দু ৰিছনাক এটোক আমি 2 নং বুলি ধৰি ললো ইয়াক আমি কি বুলি ধৰি ললো 2 নং এটা আছে ভালৰে লক্ষ্য কৰিলে গম পাবা ই বিন্দুৰ স্থানাংক ইয়াত ওলাইছে 1 plus x by 2 comma 4 আৰু ইয়াতে ই বিন্দুৰ স্থানাংক ওলাইছে কি 7 by 2 comma y plus 5 by 2 সেই কাৰণে আমি কি কৰিম ইবাৰ 1 নং আৰু 2 নংৰ এই মান দুটাক তুলনা কৰিম মই আৰু এবাৰ কৈছো মই বাকিখিনি মুছি দিয়াৰ আগতে আৰু এবাৰ কৈ দিছো কি কৈ দিছো যে প্ৰথমতে আমাক কি দিছিল যে এটা সামন্তৰিক দিছে সামন্তৰিকৰ শীর্ষবিন্দু দিয়া আছে এই সারিটা এই সারিটা তারে x আৰু y ৰ মান দুটা উলিয়াব লাগি সেই কাৰণে আমি ভৰি লৈছো ধৰা হল সামন্তৰিকৰ শীর্ষবিন্দু কেইটা ক্রমে a b c আৰু d এই কেইটাক আমি a b c d বুলি ধৰি লৈছো আৰু এনে ধৰণে আমি আঁকি লৈছো এবাৰ আমি এটা কথা কি জানো যে সামন্তৰিকৰ কর্ণডাল এডালে আনডালক সমদ্বিখণ্ডিত অৰ্থাৎ ইহতৰ খণ্ডবিলাক কি হয় সমান হয় সেই কাৰণে প্ৰথমতে মই এ চিৰ মাজত যেতিয়া ই বিন্দুটো আছে সেই কাৰণে ই বিন্দুটোৰ স্থানাংক উলিয়াই লৈছো ই এ আৰু চিৰ মধ্যবিন্দু সেই কাৰণে ই বিন্দুৰ স্থানাংকটো মধ্যবিন্দুৰ সূত্ৰটোত উলিয়াইছো ঠিক তেনেকে ই বি ৰ মাজত আছে সেই কাৰণে ই বিন্দুৰ স্থানাংক আমি মধ্যবিন্দুৰ সূত্ৰৰ দ্বাৰা ই বি ৰ মাজত আছে বাবে ই বিন্দুৰ স্থানাংকটো আমি উলিয়াই লৈছো ইয়াত দুটা মান পালোঁ ই বিন্দুৰ এটা স্থানাংক পালোঁ এটা আৰু এটা পালোঁ কি এইটা এইবাৰ এই দুয়োটাক আমি তুলনা কৰি লওঁ তাৰ কাৰণে আমি প্ৰথমতে এই অংকখিনি মুচি দিলোঁ যিহেতু এইটো প্ৰশ্নই আছিল ইয়াত চাবা এইবাৰ লিখিম আমি 1 নং আৰু 2 নং তুলনা কৰি পাম তুলনা কৰি তাৰমানে এক্সৰ মান দুটা তুলনা কৰ ইয়াত আছে তুলনা কৰি পাওঁ 1 প্লাস এক্স বাই 2 1 প্লাস এক্স বাই 2 তাৰ লগত তুলনা কৰিবি দ্বিতীয় তাৰ 7 বাই 2 7 বাই 2 অৰ্থাৎ এক্সৰ মান দুটা প্ৰথমতে আমি প্ৰথমৰ মানটা এক্সৰ মান কয় এক্সৰ মান দুটা তুলনা কৰিছোঁ আৰু দ্বিতীয় তাৰ আমি তুলনা কৰিম কি 4 4 ইকুয়েল ইয়াত 4 আৰু ইয়াত থাকিল y প্লাস 5 বাই 2 y প্লাস 5 বাই 2 এবাৰ ইয়াৰ দ্বাৰা x ৰ মানটো ওলাব বজ্ৰপূৰণ কৰি দিয়া ইটাৰ এটা 2 ৰে 1 ক কৰিলে 2 ইয়াক কৰিলে 2x ইয়াত 7 দুগুণ 14 ইয়াত 2x থাকিল ইয়াত 14 থাকিল দুইটা বিপৰীত চাৰি হ'লে মাইনাছ 2 হ'ব ইয়াত থাকিল 2x 14 ৰ পৰা 2 গ'লে ইয়াত থাকিব 12 তে x ইকুৱেল 12 বাই 2 ইকুৱেল 6 এক্সৰ মান ওলাল কি 6 আৰু ইয়াতো সেই একেধৰণে উলিয়াই লোৱা ইয়াতো বজ্ৰপূৰণ কৰি দিয়া 1 ৰ ইটাক y প্লাছ 5 আৰু 2 4 গুণ এতিয়া 8 হ'ব এতিয়া y ইকুৱেল কি হ'ব 8 মাইনাছ 5 ইকুৱেল 3 হ'ব তাৰমানে আমি কি পালোঁ এক্সৰ মান 6 আৰু ৱাইৰ মান কি পালোঁ 3 আৰু এইখিনিয়ে আমাক উলিয়াবলৈ দিছিল এক্স আৰু ৱাইৰ মান উলিয়াবলৈ দিছিল তেনেহ'লে আমি ইয়াতে পালোঁ যে নিৰ্ণয় এক্সৰ মান পালোঁ আমি 6 আৰু ৱাইৰ মান পালোঁ আমি কিমান 3 এইখিনি হৈছে এনচাৰ নিশ্চয় বুজি পাইছা তিমান টান নহয় বস্তুটো কিন্তু লাগতিয়াল পৰীক্ষাত আহে ইয়াৰে এই বাকী যিবিলাক দিয়া হৈছে এইবিলাক প্ৰতিটোৱে লাগতিয়াল অংক আৰু এনেধৰণে 8 নম্বৰ 9 নম্বৰ বা 10 নম্বৰ এইবিলাক লাগতিয়াল অংকই ইয়াৰ পিছৰ ভিডিঅ'টোত মই বাকীকেইটা দি দিম তোমালোকে এইবোৰ ভালদৰে চাবা ৰিপিট কৰি চাবা তেতিয়া বস্তুটো বুজি পাবা এতিয়া ইয়াৰ পিছত মই প্ৰায় দুদিনৰ মূৰে মূৰে ইয়াৰ ভিডিঅ' দি থাকিম কাৰণ এইটো তোমালোকৰ পৰীক্ষা হ'ব ছেকেণ্ড ইউনিট পৰীক্ষা গতিকে তাৰ আগতে আমি এই বস্তুখিনি কমপ্লিট কৰিব লাগিব এই অনুশীলনীটো
আজিলে আর বিশেষ আগ নাবাড়ো, তোমালকে এইবার ভালকৈ চাবা, ভাল লাগিলে এইবার বন্ধুবর্গ শেয়ার করিবা, লগতে সাবস্ক্রাইব করিবা। ধন্যবাদ।